লোকসভা ভোটের আগে উঠে আসছে বিভিন্ন সমীকরণের এই সমীকরণের মধ্যেই যিনি অভিনেতা এবং সদ্য গঠিত তামিলনাড়ুতে এমএনএম এর নেতা, এমএনএম দলের নেতা, তিনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে চলতে চান, তামিলনাড়ুতে হোক, আন্দামানে হোক এবং ভবিষ্যতে, সেই নিয়ে বৈঠকও হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এই কমল হাসান এ রাজ্যে তৃণমূলের হয়ে প্রচারেও আসতে পারেন তিনি। বৈঠক হওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন দেখে নেওয়া যাক। আমরা একটা অ্যালায়েন্স করছি, পলিটিক্যাল অ্যালায়েন্স, এবং অয়ন মন্ডল, মনোরঞ্জন ভক্ত আগে কংগ্রেসের এমপি ছিলেন, তার ছেলে কন্টেস্ট করছে ইলেকশনে, তার নাতি, এবং we are really grateful that Mr. Kamal Hassan is giving full support to him, and he is also going there 6th April to address a public meeting there. And from our side also, Sujit Bose will be there, Anita will be there, and others will be there. And it's a good opportunity that if we work together, Tamil Nadu and Bengal, and especially Kamal Hassan, he is a very, very good credentials, not only as a politician, but as a film star, from the cultural field. Everybody knows his name, and his services will be rendered to the people. That's a very good idea, unique idea. I really am, we are privileged, and we are really so grateful to him because of this initiative. তামিলনাড়ুতে একসঙ্গে কাজ করবেন স্বাগত জানালেন মমতা বন্দ্যোপাধ্যায় কমল হাসানকে। এছাড়াও আন্দামানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অয়ন মণ্ডলের সমর্থনে 6ই এপ্রিল আন্দামানে প্রচারে যাবেন কমল হাসান, এরকমটাও জানালেন। এবং আগামী দিনে ভবিষ্যতে এই দুই দলের, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং সদ্য গঠিত এমএনএম, যারা তামিলনাড়ুতে 18টি আসনে লড়াই করছে লোকসভা নির্বাচনে, এই এমএনএম এবং তৃণমূলের ভবিষ্যৎ পথ কি হবে তা নিয়ে বৈঠক ছিল। বৈঠক সেরে বেরোনোর পর কমল হাসান কি বললেন দেখে নেওয়া যাক। We are now proud to say that Makkal Nidhi Mayam is an alliance with the TMC for Andaman. That's what we were discussing, and we hope this special relationship evolves in future to Andaman. Yeah, I will consider that, but I have my hands full in Tamil Nadu. We are contesting 40 seats. This is my first time, so I've come here to take best wishes for my sojourn into politics.